বন্ধুরা দেখে নাও, একদম ধাবা স্টাইলে দোকানের মতন ডিম তড়কা কী করে বানাবে। কড়াইতে সর্ষের তেল দিলাম, তোমরা চাইলে সাদা তেল বাটারের ব্যবহার করতে পারো, যেটা দোকানে করে থাকে। আমি সর্ষের তেলের ব্যবহার করেছি। সামান্য একটু নুন দিয়ে ডিমটার ভুজিয়া বানিয়ে তুলে রাখলাম। সর্ষের তেলে দিয়ে দিলাম রসুন কুচোনো, আদা কুচোনো, ভালো করে সুন্দর গন্ধ উঠলে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা কুচোনো। কাঁচা লঙ্কা দিতেই হবে, তরকার মধ্যে কাঁচা লঙ্কার ফ্লেভারটা কিন্তু দারুণ যায়। এরপর আমি দিয়ে দিলাম পেঁয়াজ কুচোনো, ভালো করে নাড়ি চাড়ি নিয়ে দিয়ে দেবো নুন হলুদ, ভালো করে মশলাটাকে ভাজা ভাজা করে নেব। এরপরে দিয়ে দেবো টমেটো কুচোনো, দিয়ে দেবো সামান্য একটু চিনি। ভালো করে যাতে টমেটোটা গলে যায় দিয়ে দিলাম জল। ভালো করে টমেটোটা গলে গেছে। এরপর আমি দিয়ে দিলাম কালারের জন্য কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, দিয়ে দিলাম 1 টিস্পুন জিরে গুঁড়ো, 1 টিস্পুন ধনে গুঁড়ো। ভালো করে মশলাটাকে কিন্তু কষিয়ে নিতে হবে, ঠিক যেইভাবে আমি এখানে